ঠান্ডা খাওয়ার জন্য এখানে আইসক্রিম নিয়েছি আমরা সবাই মিলে। আমি দুটো দু রকম তোমাদের দেখাচ্ছি, এটা চকলেট ভ্যানিলা মিক্স আর এটা হচ্ছে ভ্যানিলা উইথ স্ট্রবেরি। আমি দুটোই ভালো লাগে। এইটা হচ্ছে গ্যাংটক স্পেশাল মিল্ক ফ্লেভার ওয়াটার গাইস, এমন কিছু দাম না। এই বোতলটা এটা মোটামুটি কত লিটার, 1 লিটার হবে, 750 বা 1 লিটার মতন হবে। এটা মাত্র দাম 30 রুপিস। ভালো খেতে কিন্তু বেশ, একটা মিল্ক ফ্লেভার। আমি প্রথম খাচ্ছি এরকম একটা জিনিস।